আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজ আমাদের ওই বারান্দায় এসে দেখি একটা পাখি দেখা যাচ্ছে। পাখিটা আমি আগে কখনো দেখিনি। তো এই পাখিটা যে কী পাখি সেটা জানার জন্য আমি পাখিটার ছবি তুলি এবং পাখিটাকে গুগলে সার্চ করা শুরু করি। তবে বলে রাখি, সার্চ করার আগে আমি পাখিটার ছবি আমার আম্মুকে দেখিয়েছিলাম। তো আম্মু বলল এই পাখিটা আমার নানি বাড়িতে সবাই কুবো বলে ডাকি, একে কুবো পাখি বলে। তারপর আমি গুগলে যখন ছবিটা দিয়ে সার্চ করলাম তখন অনেকগুলো পাখি আসলো। সেই পাখিগুলোর মধ্যে একে ইংলিশে কুকো লিখেছিল। আমি প্রথমে এইটিকে কোকিল পাখি বলে ভুল করেছিলাম, কিন্তু পরে যখন গুগলে দেখলাম যে এটা আসলেই কোকিল পাখি নয়, এটা কুবো পাখি। এটা কোকিলেরই জাত কিন্তু অন্য জাত, এটা মেল কুকো